হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা যাব হচ্ছে হাইমচর বাংলা বাজার। একটু আগে সব আমরা ঘুম থেকে উঠলাম। এই মুন্না ইন্ট্রোটা দিতেই দিব না। কতক্ষণ যাবত যে ঝামেলা করতেছে। মোবাইল চার্জার না কি করব? মোবাইল চার্জার না, এর লিগে পেলে আমার দোষ। চার্জে দিছে, বাটনটা ক্লিক করবে, চার্জে করতে। সো আপনাদের সাথে আবার দেখা হবে যেতে যেতে। সো এখন হচ্ছে যাচ্ছি আমরা হাইমচর বাংলা বাজার। ওইখানে হচ্ছে আবিদের খালামুনির বাড়ি, ওই জায়গায় যাবো। ওই জায়গা থেকে হচ্ছে কয়েকটা স্পট ঘুরবো আজকে আবার, তারপর হচ্ছে ঢাকার দিকে ব্যাক করবো। ঠিক আছে রাফি, যাই। ঠিক আছে, যাও মনে যাও। আই থিঙ্ক 20 থেকে 30 কিলোর মতো হবে হাইমচর। চাঁদপুর শহরটা মোটামুটি সুন্দরই, আমার কাছে ভালোই লাগছে। ছোটোখাটোর ভিতরে অনেক সুন্দর সুন্দর জায়গা আছে এই জায়গায়। এই জায়গা হচ্ছে আমরা চাঁদপুর পৌর সুপার মার্কেট পাল বাজারের সামনে দাঁড়ায় আছি। হচ্ছে আবিদ আর ফাহিম হচ্ছে একটু ফল কিনতে গেছে আবিদের ওই খালামনির বাসার জন্য। চাঁদের মধ্যে উজ্জ্বল চেহারা লাক্স। তুই কি লাক্স ইউজ করস? তুমি কি ইউজ করো? আমি পচা সাবান ইউজ করি। পচা সাবান এরকম বাথরুম প্রসেসিং কেমন হয় ভাই? রাস্তার মাঝখানে যদি কয়ে আমার বাথরুম ধরতে, কি একটা অবস্থা ভাই। আমার কাছে পর্যাপ্ত পরিমাণে পলিথিনের ব্যবস্থা আছে, একটু চিপাই গিয়ে তুমি ছেড়ে দিও, সমস্যা নেই কোনো। কি নিছোস? দুই রকমের ফল, 1 কেজি 1 কেজি, আর দই মিষ্টি 1 কেজি 1 কেজি। দই ফুচকা আর খাবো না, তোমার সাথে যাবো না। যদি সুন্দরী মেয়ে পাই তাহলে তো বিয়ে করতে কোনো সমস্যা নেই। চাঁদপুরের মেয়ে তো এমনি সুন্দর বলে। মোটামুটি একটা ভালো রাস্তায় চলে আসছি। ওয়ান কাইন্ড অফ রোলার কোস্টারের মতো রাস্তা এটা। হচ্ছে মাঝখান দিয়ে হচ্ছে এরকম একটু স্পিডে গেলে হচ্ছে গাড়ি হচ্ছে এরকম করে। কিরে লাফাস কেমনে বাবু? ড্যান্সিং কারের মতো ড্যান্স করছ কেন? ড্যান্সিং বাইক হয়ে গেছে এটা, ড্যান্সিং বাইক। কিরে ছাপরি, বেশি লাফাইস না, ব্যাগ পরে যাও, ব্যাগ। যত ঢুকতেছি ততই সুন্দর লাগতেছে। সবুজে পুরো ভরা, সবুজে গিয়ে চোখটা লাল করে দিতে হবে। तू समझा? हाँ नहीं, तू समझा नहीं। ওফ, সেই এই রাস্তার ভিউটা একটু আপনারা এনজয় করেন। প্রায় হচ্ছে কাছাকাছি চলে আসছি, একদম মেন রোড থেকে এখন নিচে নেমে গেছি। কি নিরিবিলির ছায়া। গ্রামে যে বিল্ডিং করে না, এই বিল্ডিং থেকে আমার হচ্ছে টিনের ঘর ভালো লাগে। নিচে মাটির উপরে টিন, তাল গাছ দেখলা, তারপরে যে ধান ক্ষেত, সুন্দর জায়গা তো অনেক। হ্যাঁ, ধান নিতেছে। কিন্তু গতকালকে আওয়া দরকার ছিল এই জায়গাটায়। হ্যাঁ, গ্রামই এটা যে অন্যরকম। হ্যাঁ, ফাইনালি চলে আসছি মেম্বার বাড়ি। এটা হচ্ছে মেম্বার বাড়ি, আর খালু হচ্ছে মেম্বার। হ্যাঁ, রোমান। কি অবস্থা? এই জায়গাটা তো অনেক সুন্দর। হ্যাঁ, আমি ঢুকিয়া আমি ফার্স্টে দেখি যে ধান ক্ষেত দিয়ে ভরা। আমি দেখে ভালো লাগে। আর এই যে দুই পাশে গাছ না, সুন্দর মাটির রাস্তা, জোস।
জোস একটা প্লেস। এদিকে কি আম্পার দিতে পারতারস নি? পার পারলে পার দেখি। তুই তো আমার তো ছোট, তুই কেমন পারবি? তুই ছোট। আম না আনতে পারছি, পাতা তো আনতে পারছি। পাতা তো আমি ডাইন শুন ভেঙে দিতে বলে। সো এখন হচ্ছে সবাই গোসল করতে যাবে, আমি গোসল করবো না বিকজ আমার হচ্ছে গতকালকে যে বললাম না ছিলা গেছে হাত, ওইটা ছিলা গেছিলো, তো ওইটা হচ্ছে এখনও শুকায় নাই, ওটা আবার গোসল করলে আবার কাঁচা হয়ে যাবে, এই জন্য হচ্ছে আর চাইতেছি না গোসলটা করতে। ওরা সবাই হচ্ছে গোসল করবে, আমি দেখবো। এই হচ্ছে আঞ্জলার ব্যাটলাক। চাঁদপুর এসে ঢাকা মেট্রো গতকালকে কি জানো, গতকালকে তোমার হচ্ছে টায়ার আগার আছে না, 3 নাট খুলে গেছে, জাকির জাকির 3 নাট খুলে গেছে আগার বাইরে অবস্থা আঞ্জলা। আজকে আবার হচ্ছে তোমার নাম্বার প্লেট খুলে গেছে, যা আছে সব ওই যে আমার কপালে নাম্বার প্লেট খুলে মিলে যায়। এই যে হালকা করে অফরোডিং, ধুলাবালি খা, ধুলা ধুলা, গ্রামের ধুলাবালি, গ্রামের মাটি। জঙ্গলে ঢুকতেছি আমরা, জঙ্গলে। ও নাই, তুলা গাছ, তুলা গাছ, এই যে তুলা তুলা পড়েছে, তুলা পড়েছে, কত তুলা দেখছো? এই যে তুলা দেখতেছেন, এই বাড়ির ভিতরে ঢুকতেছে, জোর একটা স্মেল আসতেছে না করা, একটা স্মেল আসতেছে, গ্রাম্য স্মেল যেটাকে বলে সেটা আসতেছে। এই যে আম পাড়া হচ্ছে, অনেক হয়েছে, এতই আম খাইতে পারবো না। ও বাড়ি মারছে, কত যে পড়ছে। আর তো দরকার নাই তো, এটা দিয়ে দেবো, এগুলো প্রকৃতি খেয়ে নেবো, এটা দিয়ে দেবো প্রকৃতিরে। এই পারাতে ওই পারে আস্তে আস্তে অনেকটা টাইটানিকের মতো আমরা ঝুলাঝুলি করতেছিলাম। ঠিকই ছিলাম রে, এখনই আমি টু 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 শালা কেস বের হইছে। এই কেমন হলো? কেস বের হইছে দেখ, বিউটি বয় যখন কেস পরে চলে আসে। চল চল চল, টাইটানিকের নায়ক যে পরে পরে চলেছিল বিবা। আই প্রচুর পিছলা টু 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 টু, ব্যাকগ্রাউন্ড মিউজিক টাইটানিক। पंछी बनूं उड़ती फिरूं मस्त गगन में, आज मैं आजाद हूँ दुनिया के चमन में। এই যে গোসল করতে কি ভালো লাগবো, বাতাস দেখছো, ঠান্ডা নদীর পাড়ে বাতাসই অন্যরকম, একদম ঠান্ডা বাতাস। এতক্ষণ রোদে ভালো লাগতেছিল না, নদীর পাড়ে আসছি, ঠান্ডা বাতাস, একদম শরীরটা পুরো জুড়াই গেছে। আমার আম আগে দিতেছে না চুট আঞ্জলা, হুম মান না মান, আমার আম আম দেয় না। চাকু দাও, ছবি তুলছে আম দিয়ে, এই যে পলিথিনের ভিতরে আমাদের পানি নাই না, দুয়া লাইলে ভালো, দুয়া নিয়ে এমনি পড়ছে তো গতকালকে থেকে এই যে সুন্দর হবে। ও টুকটাক জোস আর্টিস্ট বাই মি, আর্টিস্ট আর্টিস্ট কি আর্টিস্ট আমার উঠুতে বডির উপরে খালি ব্যাক লাগিয়ে দিতে এটা শুকায়, এটা শুকায় বাবুর খায় আমার তুমি পানির নিচে যাও, আমি ভিডিও ক্যামেরা নিয়ে আসতেছি। জায়গা হ্যাঁ, গোসল করা শেষ, এখন হচ্ছে আবার চলে যাচ্ছি বাসায়, গিয়ে ফ্রেশ হয়ে হচ্ছে এখন আবার আরেক জায়গায় যাব। এই জায়গায় যদি ক্যাম্প করা যেত, এই যে জায়গাটায় 3-4টা টিম মিলে ক্যাম্প করতে পারলে সবচেয়ে বেস্ট হতো।
গতকালকে থেকে এই জায়গায় গোসল করে হচ্ছে সবচেয়ে বেশি মজা পাইছি। মানুষ কম ছিল, আমরা ছিলাম। এখন যাইতেছি বাসায়, ফ্রেশ হই, দেন হচ্ছে আবার বের হবো। গাইস আমরা হচ্ছে এখন সাজুমোল্লা ঘাটে আছি। অনেক যুদ্ধ করে আসতে হচ্ছে এই জায়গায়, রাস্তাঘাটের অবস্থা খুবই খারাপ। এদিকের পরিবেশ খুবই সুন্দর। এই যে আর ওইখানে দূরে হচ্ছে ওটা হচ্ছে আলতাপ মাস্টার ঘাট, ওই জায়গায় যাওয়ার কথা ছিল, কিন্তু হচ্ছে রাস্তার হচ্ছে অবস্থা বেশি ভালো না, এর জন্য হচ্ছে ওই জায়গায় যাই নাই। সো গাইজ আজকের ব্লগটা হচ্ছে এই পর্যন্তই, আর বেশি কন্টিনিউ করা যাবে না, কন্টিনিউ করতে গেলে অনেক বড় হয়ে যাবে। তো এখান থেকে হচ্ছে বাসায় যেয়ে হচ্ছে ফ্রেশ হয়ে ব্যাগ ট্যাগ গুছায় হচ্ছে ঢাকার উদ্দেশ্যে রওনা দিব। চলে যাচ্ছি। টিল দেন টেক কেয়ার, আল্লাহ হাফেজ। আর হচ্ছে ব্লগটা কীরকম হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাই দিবেন। নেক্সট টাইম আরও ট্যুর হবে ইনশাআল্লাহ। বাই বাই, আল্লাহ হাফেজ।